বাবা মা আমার ঘুমের অপেক্ষায় থাকতেন, আর আমার চোখে তখন ঘুম আসতো না। বুঝতাম বাবা মায়ের মাঝে নিশ্চিন্তে ঘুমানো মেয়েটির জীবনে হঠাৎ একটা পরিবর্তন আসছে। পর্দার আড়াল থেকে আমার ছোট দুটো চোখ একদিন মায়ের আর এক রূপ দেখেছিল। মা জামা কাপড়ের ভাঁজে বাবার সই করে দেওয়া চেকটা যত্ন করে গুছিয়ে রাখল। তার সঙ্গে নিজের পছন্দের শাড়ি গহনা সবটা ব্যাগে গুছিয়ে নিল। তারপর মা ঘর ছাড়ল, জানি না কিসের টানে। সঙ্গে আর কি নিয়ে গিয়েছিল ঠিক জানি না। তখন অত কিছু জানার বা বোঝার বয়স আমার হয়নি। শুধু মায়ের কাছে অপ্রয়োজনীয় হয়ে থেকে গেলাম আমি। বাবার হাত ধরে বড় হয়েছি। যত বড় হয়েছি ঘৃণা করেছি ভালোবাসা শব্দটাকে। তাই আজও আমার জীবনে প্রেম আসেনি। ভালোবাসা তো সংসার গড়ে, সম্পর্ক গড়ে। তবে আমি ভালোবাসাকে সম্পর্ক ভাঙতে দেখেছি। আমার কখনো ইচ্ছে হয়নি মাকে খোঁজার। কেনই বা খুঁজব? মা তো হারিয়ে যায়নি। মা বেরিয়েছিল হয়তো আরও গভীর ভালোবাসা খুঁজতে, আরও অনেক বেশি সুখের লোভে। তাই মায়ের জন্য অপেক্ষা করিনি কখনো, আক্ষেপ করেছি। শুধু বারবার মনে মনে একটাই প্রশ্ন করেছি, কেন মা? জন্ম থেকে আমার চিন্তায় যে মায়ের চোখে নিশ্চিন্তের ঘুম দেখিনি, তাহলে কিভাবে? এই প্রশ্নের উত্তর আমাকে কেউ দেয়নি, শুধু সান্ত্বনা দিয়েছে। আমি সঙ্গোপনে নিজের মধ্যে আড়াল করে রেখেছি মায়ের স্মৃতি। ধুম জ্বরে এখনো মায়ের হাতের যত্নের ছোঁয়া আমার শরীরে অনুভব করি। মায়ের গন্ধ আজও আমাকে রাতের ঘুম এনে দেয়। 2 মাস আগে হঠাৎই করেই বাবা মারা গেলেন। আমার জন্য টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছুই রেখে গেলেন। যদিও আমি নিজেও আজ প্রতিষ্ঠিত, ইচ্ছা করলে পছন্দের সবটাই কিনতে পারি। শুধু কিনতে পারবো না আমার শৈশবের দিনগুলো। আজ সকালে আমার নামে একটা চিঠি এলো, কিছু দাবি নিয়ে। আমার পায়ের তলার মাটিটা কেমন সরে গেল। পরিচয় পেলাম, যিনি চিঠি পাঠিয়েছেন তিনি আমার বাবার দ্বিতীয় সংসার। আজ আমার জীবনের সবথেকে মূল্যবান প্রশ্নের উত্তর পেলাম। বুঝলাম মা সেদিন সব কিছুর সঙ্গে নিজের আত্মসম্মানটাও গুছিয়ে নিয়ে গিয়েছিলেন। হয়তো কোনো বাধ্যতায় আমাকে সঙ্গে নিতে পারেননি, তাই মা আর কোনো দিন ফেরেননি অসম্মান ও অবহেলার জীবনে। আজ মাকে কোনো দোষ দেব না, বলবো তিনি নারীত্বকে জিতিয়েছেন, নিজস্বতাকে জিতিয়েছেন। কিন্তু মা, তুমি আমার জন্যই যদি তখন হেরে যেতে, তাহলে আমার শৈশবটা জিতে যেত। আমার ছোটবেলাটা এরকম কাঙাল হতো না। আমিও সব পেয়েছি ভেবে অহংকারী হতে পারতাম।